যেগুলো পৃথিবীতে হাঁটে, চলে, বিচরণ করে। পৃথিবীর সমস্ত বিচরণশীল প্রাণীকে আল্লাহ তাআলা পানি থেকে তৈরি করেছেন, মিম্মা। ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি। তো এই প্রাণীগুলো তিন ভাগে বিভক্ত। আল্লাহ তাআলা এখানে বলছেন যে কিছু প্রাণী আছে যেগুলো বুকের উপরে চলে, ইয়ামশি আলা বাতনি, বুকের উপর ভর করে চলে, যেগুলোকে বাংলা আমরা সরীসৃপ বলি বা র্যাপটাইলস বলি, যেমন সাপ, যেমন কুমির। এই প্রাণীগুলো কিন্তু বুকের উপর ভর করে তারা চলে। আরেক ধরনের প্রাণী আছে, আল্লাহ তাআলা বলছেন অমিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন। আরেক ধরনের প্রাণী যারা দুই পায়ের উপর ভর করে চলে, যেমন মানুষ, অন্যান্য পাখিগুলো, হাঁস মুরগি পাখি, মানব জাতি